না আর কি, খেলা হচ্ছে ছেলে মেয়ের। আপনারা মনে করছেন এটা ছেলে, কিন্তু ছেলে না, এটা মেয়ে। ও সরি সরি, এটা মেয়ে না, এটা ছেলে। খেলাটা কেমন উপভোগ করছেন আমাকে জানাতে বলবেন না? তো খেলা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। মেয়ে ছেলের না, ছেলে মেয়ের বাদ। এই দর্শকের চিপায় বসে বসে খেলা দেখতে আর ভালো লাগে না, দূর। কি মুড নিয়ে আসলাম, একটা লাকি ভেঙে নিয়ে লেবে কি পড়বো? দর্শক আমার সাথে খেলা শুরু করবে। না না না, খেলোয়াড় আমার সাথে খেলা শুরু করবে, ঠিক আছে না বেটা? ঠিক আছে। তো খেলোয়াড় তো দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা মাকে লেপ করো। না না না, খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, এরপরে যারা খেলবা তারা রেডি থাকো, তোমাদের মাকে নেবার জন্য অনুরোধ করছি।